হ্যালো বন্ধুরা, কুমারপুর টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে রুবিক কিউব সলভ করতে হয়। রুবিক কিউবের বেশ কয়েকটা পার্ট আছে, বেশ কিছু অ্যালগরিদম আছে। এগুলো ছাড়াও খুব সহজেই কিভাবে রুবিক কিউব সলভ করা যায় আজকে দেখাবো সেটা। তো রুবিক কিউবে বেশ কয়েকটি কালার থাকে: সাদা, হলুদ, ব্লু, রেড, গ্রিন, অরেঞ্জ। আমি যে সিস্টেমটা দেখাবো সেই সিস্টেমের মাধ্যমে আপনারা যে কোনো রুবিক কিউব সলভ করতে পারবেন। প্রথমে আমি রুবিক কিউবটা এলোমেলো করি। এলোমেলো করা কমপ্লিট। এখন রুবিক কিউবটা আমরা সলভ করব। তো রুবিক কিউব সলভের প্রথমে আমরা যে জিনিসগুলো দেখব সেই জিনিসটা হচ্ছে কোনটা কোন সাইড। রুবিক কিউবের এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড মানে এফ। তো ফ্রন্ট সাইডকে আমরা দুইভাবে ঘোরাতে পারি, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, এই দিকে অথবা এই দিকে, ঠিক আছে। আর উপরের পার্ট হচ্ছে আপার সাইড। তো আপার সাইডকে আমরা ইউ দিয়ে প্রকাশ করলাম, আপার। ফ্রন্ট সাইডকে এফ দিয়ে, আপার সাইডকে ইউ দিয়ে। তো আপার সাইডও তো আমরা দুই দিকে ঘোরাইতে পারি, এই দিকে আবার এই দিকে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ। তো আমরা এই সাইডকে যদি এল দিয়ে প্রকাশ করি, এল। আর এই সাইডকে আমরা যদি আর দিয়ে প্রকাশ করি, আর একটা সাইড সেটা হচ্ছে নিচের, বটম, নিচের পার্ট, এটাকে বি দিয়ে প্রকাশ করি। যাই হোক, সাইড পরিচিতি হয়ে গেল। চলে যাই রুবিক কিউব সলভের দিকে। আমরা প্রথমে সাদা তিন লেয়ারে মিল করব। প্রথমে সাদা এই পার্টটা মিল করার চেষ্টা করব। তো এটা করার জন্য আমাকে প্রথমে এই হলুদ মাঝখানে রেখে এই সাইডগুলা সাদা করে নিতে হবে। তো দেখি এই সাইড সাদা করার জন্য দেখি মাঝখানে সাদা কোথায় আছে, যেখানে একটা মাঝখানে সাদা, এটা ঘুরাই দিলাম, সাদা হয়ে গেল। এখন আমার দরকার এইখানে, এখানে, এখানে। তো আরও তিনটা মাঝখানে সাদা বের করি, নাই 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 নাই, এখানে একটা আছে, ভালো করে লক্ষ্য করে দেখুন, এখানে আছে। সেটা আমরা এই উপর দিকে উঠাই দিলেই হয়ে গেল এই সাদা সাদা। এখানে সাদা, এখানে সাদার প্রয়োজন। দেখি সাদা কই আছে, কই কই কই, সাদা নাই, এখানে আছে। এখানে একটা সাদা আছে। সাদাটা যদি আমরা ঘোরাই, 1 2 3টা সাদা হয়ে গেছে। আমাদের প্রয়োজন একটা সাদা। দেখি সাদা কই আছে, সাদা সাদা সাদা, এখানে। তো এই সাদা এখানে নিয়ে আসতে হবে। এই জন্য আমরা প্রথমে 45 90 90 ঘুরাই নিলাম, সাদা সাদা সাদা। পরের কাজ হচ্ছে সাদা যে আছে তার পাশের যে কালার, সেটার সাথে মিডল কালার ম্যাচ করতে হবে। তো প্রথমে আমরা অরেঞ্জ ম্যাচ করার চেষ্টা করি, নাই, অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ। এটাকে আমরা সোজাসুজি 180 ডিগ্রিতে ঘুরাই দিই, ঠিক উল্টা করে দিই, দেখেন মিলে গেছে।
তো এবার ব্লু, আনফর্চুনেটলি এটা মিলে আছে গ্রিন কালার। তো আমরা এটাও ঘুরে দিই সেমভাবে, ম্যাচ ম্যাচ। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালার ম্যাচ করে দিই, আবার ঘুরাই দিই, ম্যাচ ম্যাচ ম্যাচ। আর একটা হচ্ছে রেড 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 কালার ঘুরাই দিই, রেড ম্যাচ। দেখেন আমাদের মাঝখানে যোগ চিহ্ন তৈরি হয়ে গেছে এবং মিডিলগুলাও ম্যাচ হয়ে গেছে। এখন আমাদের লক্ষ্য হচ্ছে কর্নারগুলা মেলানো। কর্নার মেলানোর জন্য দেখব কোথায় দুই কালার, তিন কালার আছে সাদা, পাশাপাশি আরও দুই কালার কর্নার আছে। যেমন এখানে একটা লাল, সবুজ, সাদা। তো খুব সহজ নিয়ম হচ্ছে সাদার পাশাপাশি যে কালারটা থাকবে, যেমন লাল, সেটাকে মাঝখানে লাল বরাবর নিয়ে যেতে হবে। যেমন এখানে এই লাল, এই লাল, এবার সাদা, এবার সবুজ নিয়ে যাওয়ার পরে টপটাকে, টপ সাইড ভালো করে দেখুন, টপ সাইডকে একবার এই দিকে ঘোরাতে হবে। টপকে ঘোরানোর পরে এই সাইডটাকে একবার উপরে তুলতে হবে। টপকে আবার একবার ব্যাক দিয়ে ঘুরে নিয়ে আসতে হবে, এই সাইড করে ব্যাক দিয়ে নামায় নিতে হবে। দেখুন এই কর্নারটা মিলে গেছে। এখন দেখি পরবর্তী এই কর্নার মিলানোর চেষ্টা করতে হবে। আবার দেখি আরেকটা সাদা প্লাস আরও দুই কালারের, এটা একটা অরেঞ্জ, ব্লু, হোয়াইট। অরেঞ্জ যেহেতু এখানে আছে, তার মানে মিডিল অরেঞ্জ এরকম পজিশানে আমাদেরকে নিতে হবে। মিডিল অরেঞ্জ, এই অরেঞ্জ, সেমভাবে সেম টাস্ক। আবার উপরের পোর্শনটাকে একবার, নিচেরটা একবার উপরে উঠাই, উপরেরটাতে ব্যাগ একবার দিই, এইটা আবার নিচে নামায় দিই। দেখুন এই কর্নারটাও ম্যাচ। আবার দেখি এই কর্নারে সাদা আছে কিন্তু এই কর্নারটা ম্যাচ হয় না, তার মানে এটা আমাদেরকে এখান থেকে বের করে নিতে হবে। বের করে নিলাম। রেড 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 চলে আসছে, দেখেন রেড রেড, হোয়াইট, একবার টপকে একবার ঘুরাই দিলাম, এই সাইডটাকে একবার ঘুরাই দিলাম, এটাকে উপর পটকে আবার ব্যাক দিয়ে নিয়ে আসলাম, এটা নামাই দিলাম। দেখুন মিলে গেছে। এখন আমাদের এই কর্নারটা বাকি আছে, তারপরে এই কর্নারটা সলভ করার চেষ্টা করব। এটা উপরে আছে, তার মানে এটা আমাদের সাইডে নিতে হবে, এই সাদা অংশ। সাদা অংশ সাইডে চলে গেছে, দেখেন সাদা। আর এটা হচ্ছে গ্রিন, গ্রিন গ্রিন, সাদা, কমলা। একবার ঘুরাই উপরের পার্টটা, নিচের এই পার্টটা একবার উপরে উঠাই, এই পার্টটা ব্যাক দিয়ে নিয়ে আসি, নামাই দিই। দেখেন উপরের লেয়ার মিলে গেছে, উপরের পার্ট মিলে গেছে। এরপরে আমরা লক্ষ্য করব এই কর্নারগুলো মিলানোর চেষ্টা করব, এই কর্নার, এই কর্নার, এই কর্নার। তো এই জন্য আমাদেরকে
খুব সহজ নিয়মে লক্ষ্য রাখতে হবে। এই জায়গাগুলোতে দুই কালার, হলুদ বাদে দুই কালারের পিস সিলেক্ট করতে হবে, যেমন কমলা, সবুজ, কমলা, আর হচ্ছে ব্লু, লাল, আর হচ্ছে ব্লু। তো এগুলো আমরা মেলানোর চেষ্টা করব। তো প্রথম শর্ত হচ্ছে এই কালার আর মাঝখানের কালার ম্যাচ করতে হবে। দেখি মাঝখানে রেড, এরকম কোনো গুটি আছে মাঝখানে রেড? নাই। তো এই ব্লু কালারটা দেখি মাঝখানে ব্লু কালারের জায়গায় নিয়ে গেলাম, মিলল। এবার দেখব উপরে যে কালারটা আছে সেই কালারটা পাশে কোন দিকে আছে। এইদিকে লাল নাই, এদিকে আছে। খুব সহজ ভাষায় উপরে যে কালারটা থাকবে সেই দিকে টাস্ক না দিয়ে তার বিপরীত দিকে টাস্ক দিতে হবে। উপরের পোর্শনটা একবার ঘুরাই দিলাম। এখন যে পাশে কমলা আছে সে পাশটা উপরে একবার ঘুরাই দিলাম। উপরের সাইডটা একবার ব্যাক দিলাম। এই পাশটা একবার রিভার্স করলাম। উপরের পাশটা এই দিকে একবার দিলাম, সামনের পাশটা এই দিকে একবার দিলাম, এবং উপরের পাশটা ব্যাক দিয়ে রিভার্স করে নিয়ে চলে আসলাম। এটা নামাই দিই। দেখেন কর্নারটা ম্যাচ। এইভাবে আমরা পরবর্তী টাস্কগুলো দিয়ে এই বাকি 3 কর্নার ম্যাচ করব। যেমন সবুজ কমলা, তো মিডিল কমলা এরকম জায়গায় নিয়ে যেতে হবে আমাকে। কমলা, সবুজ। তো প্রথম শর্তের মতন উপরে সবুজ, এ পাশে সবুজ, তার মানে টাস্কটা দিতে হবে তার বিপরীত দিকে। মানে টপকে একবার, সবুজের এই সাইডকে উপরে একবার, টপকে ব্যাক একবার, সবুজের এই পার্টকে নিচে একবার, টপকে এই দিকে একবার, ফ্রন্টকে এই দিকে একবার দিয়ে ব্যাক নামাই দিই। দেখেন এই কর্নার ম্যাচ, কর্নার ম্যাচ, এটা ম্যাচ। সেমভাবে লাল আর হচ্ছে ব্লু, লাল লাল, লাল আর ব্লু। এই সাইডে ব্লু আছে তার মানে অপোজিট ডিরেকশনে টাচ দিতে হবে। এদিকে একবার, ব্লুর সাইড উপরে একবার, টপ এদিকে একবার, ব্লুর সাইড নিচে একবার, টপ এই সাইডে একবার, ফ্রন্ট সাইড এইদিকে একবার, টপ এইদিকে একবার, এবং এই ফ্রন্ট সাইডকে নিচের দিকে নামাই দিই। এই কর্নার ম্যাচ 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 ম্যাচ। কিন্তু এইটা ম্যাচ নাই, এটা ম্যাচ করতে হবে দুই কালার। এই জায়গায় আমাদের দরকার রেড আর হচ্ছে গ্রিন, রেড গ্রিন, রেড গ্রিন। তো নিয়ে চলে যাই রেডের কাছে, রেড গ্রিন। এই সাইডে যেহেতু গ্রিন আছে সেহেতু বিপরীত দিকে টাস্ক দিতে হবে। তার মানে টপ সাইডটা এদিকে একবার, গ্রিন সাইডটা উপরে একবার, টপ সাইডটা এইদিকে একবার, গ্রিন সাইডটা নিচের দিকে একবার, টপ সাইডটা আবার এদিকে একবার, ফ্রন্ট সাইড এটা হচ্ছে ফ্রন্ট এইদিকে একবার, এইদিকে টপ ঘোরাই দিলাম, এইদিকে ফ্রন্ট নামাই দিলাম। দেখেন
2 লেয়ার কমপ্লিট। সলভ করার চেষ্টা করুন। পরবর্তী ভিডিওতে আমরা টপ সাইডটা এবং ফুল ফিনিশ কমপ্লিট টাস্ক দেখাবো। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ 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 লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।